all, dearest Ma and Baba. Welcome to Shujoy's Nest. Welcome to a new vlog. আজ আমি আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে ডিসকাশন করব। আপনারা জানেন যে শীতকাল চলছে, আর এই শীতকালে বাচ্চাদের প্রায় ঠান্ডা ও সর্দি লেগে যাওয়ার চান্স থাকে। তাই ভয় না পেয়ে আর প্যানিক না হয়ে কিছু হোম রেমেডির সাহায্য নিতে পারেন। আজ আমি আপনাদের সাথে এই হোম রেমেডিগুলো নিয়ে ডিটেইলে ডিসকাশন করব। তাই এই হোম রেমেডি নিয়ে ডিটেইলে ডিসকাশন করার আগে বলবো এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। যদি ডিটেইল ডিসকাশনটা ভালো লেগে থাকে তাহলে লাইক করুন আর সাবস্ক্রাইব না করে দিতে যাবেন না। আচ্ছা, এই হোম রেমেডি টিপস নিয়ে ডিটেইলে ডিসকাশন করার আগে বলে রাখা ভালো যে আপনার বাচ্চাদের যদি সর্দি কাশি একদম আর্লি স্টেজে থাকে, ওই প্রথম 1-2 দিনের জন্য হোম রেমেডি টিপসের সাহায্য কিন্তু আপনারা নিতে পারেন। কিন্তু দেখছেন আপনার বাচ্চাদের প্রচন্ড কাশি হচ্ছে, বুক দিয়ে শ্বাস নিচ্ছে, বুকে একটা ঘরঘরানি হচ্ছে, জ্বর এসেছে, তখন কিন্তু এই হোম রেমেডিগুলো কাজ করবে না। তখন ডক্টরের সাথে কনসাল্ট করাটাই কিন্তু ভালো। সেই মুহূর্তে ডক্টর দেখানোটা আমি সব সময় রেকমেন্ড করি। আসুন দেখে নেওয়া যাক কিছু হোম রেমেডি যেটা আপনার বাচ্চাদের সুস্থ রাখতে সাহায্য করবে শীতকালে, আর ঠান্ডা লাগলেও যাতে তাড়াতাড়ি ঠিক হয়। প্রথমে যেটা নিয়ে ডিসকাস করব সেটা হচ্ছে অয়েল ম্যাসাজ। এই রেমেডিটি আমার পার্সোনাল ফেভারিট। তুর্নার যখনই একটু হালকা ঠান্ডা লাগে তখনই আমি ওকে এই রেমেডিটা অ্যাপ্লাই করি। সেটা হচ্ছে সরষের তেল দিয়ে অয়েল ম্যাসাজ। কিভাবে তেলটা বানাবেন আসুন জেনে নেওয়া যাক। একটা বাটিতে কিছুটা খাঁটি সরষের তেল নিয়ে সেটা ওভেনের অল্প আঁচে বসিয়ে নেবেন। তারপর 2 থেকে 3টে রসুনের কোয়াকে নোড়া দিয়ে হালকা করে থেতো করে নিয়ে তেলের ওপর দিয়ে একটা চামচ দিয়ে নাড়াতে থাকবেন তেলটা। দেখবেন কোনো মতেই রসুনটা যেন পুড়ে না যায় বা কালো না হয়ে যায়। অনেক মা বাবারা আর একটু তেল গরম চায়, তাহলে সেক্ষেত্রে আপনি হাফ টেবিল স্পুনের মতন জোয়ান ওই তেলের মধ্যে দিয়ে দিতে পারবেন, অথবা জোয়ানের বদলে হিংও ব্যবহার করতে পারবেন। খেয়াল রাখবেন তেলটা যেন অত্যন্ত বেশি গরম না হয়ে যায়, হালকা গরম হলেই চলবে। দেখে নেওয়া যাক কিভাবে অ্যাপ্লাই করবেন সরষের তেলটা আপনাদের বাচ্চাদের শরীরে। প্রথমে নিজের হাতে কিছুটা তেল নিয়ে আগে ভালো করে 2 হাত ঘষে নিয়ে হালকা গরম করে নেবেন। তারপর আপনার বাচ্চার বুক এবং পিঠে সাইক্লিক মোশনে ম্যাসাজ করে দেবেন। তার সাথে গলা, হাতের এবং পায়ের তালুতেও কিছুটা তেল লাগিয়ে দেবেন। অয়েল দিয়ে ম্যাসাজ করার পর গরম জামা কাপড় পরিয়ে দেবেন, আর খেয়াল রাখবেন ঘাম যেন না হয়, কারণ তেল দিয়ে মালিশ করার পর এমনি শরীর গরম হয়ে যায়, ঘাম হলে মুছিয়ে দেবেন। অনেক বাচ্চাদের সরষের তেল সহ্য হয় না, লাগানোর সাথে সাথেই স্কিন র্যাশেসও হতে পারে। তখন আপনারা জয়ফলের পেস্ট ইউজ করতে পারেন অ্যাজ এ হোম রেমেডি। শিলনোড়ার উপরে অল্প জল নিয়ে তার উপর জয়ফল দিয়ে ঘষে নিন এবং তার যে পেস্টটা বেরোবে, যেরকম সরষের তেল লাগিয়েছেন সেরকমই আপনার বাচ্চার শরীরে লাগিয়ে দিন। যদি বুক পিঠে না লাগাতে চান স্কিন র্যাশেসের ভয়, তাহলে হাতের তালু এবং আঙ্গুল আর পায়ের তলায়ও লাগিয়ে দিতে পারেন, তাতেও অনেকখানি এফেক্ট হয়। সেকেন্ড হোম রেমেডি হলো স্টিম ইনহেলেশন। যদি আপনাদের বাচ্চাদের নাকে কোনো কনজেশন থাকে তাহলে এটি নরম হয়ে কফের মাধ্যমে বেরিয়ে যায়, কিন্তু স্টিম দেওয়াটা প্রচন্ড রিস্কি। খেয়াল রাখবেন যাতে স্টিম দেওয়ার সময় বাচ্চাদের কোনো রকমের অ্যাক্সিডেন্ট যাতে না হয়, তাই নিরাপদ দূরত্ব রেখে বাচ্চাদের স্টিম দেওয়ার চেষ্টা করুন। স্টিম দেওয়ার জন্য স্টিমার আপনারা ইউজ করতে পারেন। অনলাইন এরকম অনেক মার্কেটে স্টিমারের অপশন আছে, আপনাদের যেটা ভালো মনে হয় আপনারা সেটা ইউজ করুন। একটা নিরাপদ দূরত্ব থেকে বাচ্চাকে স্টিমারের সামনে রেখে স্টিমারটাকে অন করে নিন। স্টিমার থেকে যে অল্প অল্প ধোঁয়া বেরোবে তখন বাচ্চাকে বলবেন ব্রিথ করতে, আর তাতেই যদি বাচ্চার নোজ ব্লকেজ থেকে থাকে সেটা ক্লিয়ার হয়ে যাবে। যাদের বাড়িতে স্টিমার নেই তারা গরম জলে শাওয়ারের মাধ্যমে ভেপার নিতে পারে।
বাথরুমের গরম জলের শাওয়ারটা খুলে দিন। কিছুক্ষণ পর দেখবেন ওই বন্ধ বাথরুমটি পুরো ধোঁয়ায় ভর্তি হয়ে গেছে। তখন আপনার বাচ্চাকে বলবেন সেখানে ব্রিথ করতে, তাতেও কিন্তু নাক খুলে যায়। থার্ড রেমেডি হলো ন্যাসোক্লিয়ার। এটি একটি স্যালাইন নেজাল স্প্রে, অ্যালকোহল ফ্রি, নুন এবং জলের মিশ্রণ। এটি কোনোভাবেই হার্মফুল নয়, তবে আমি বলবো যে কোনো রকমের ড্রাগ ইউজ করার আগে ডক্টরের সাথে কনসাল্ট করে নেওয়া ভালো। কারণ আপনার বাচ্চাদের বয়সের উপরে নির্ভর করে নাম্বার অফ ড্রপসের পরিমাণও চেঞ্জ হয়ে যায়। তুর্নার এখন 22 মাস বয়স। ডক্টর বলেছেন ওকে 2 নাকে 4 ড্রপস করে দিতে। শুধুমাত্র সর্দি কাশির জন্য নয়, যদি দেখেন যে আপনার বাচ্চাদের নোজ কোনোভাবে ব্লক হয়ে রয়েছে, তাহলে এই ন্যাসোক্লিয়ার ড্রপটি আপনার বাচ্চাদের 2 নাকে দিয়ে দিন, তাহলেই দেখবেন নোজ ব্লকে চলে যাবে। আজকে হোম রেমেডি নিয়ে ডিসকাস করবো, সেটা হচ্ছে তুলসী পাতা, মধু আর লেবু দিয়ে তৈরি একটি কাঢ়া। তবে এই কাঢ়াটা ঘুম থেকে ওঠার পর খাইয়ে দেওয়া ভালো। গাছ থেকে কিছু তুলসী পাতা নিয়ে ভালো করে ধুয়ে নিন। আপনারা জানেন যে তুলসী পাতা হচ্ছে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টি ইনফ্লেমেটরি এবং তার সাথে অ্যান্টিভাইরাল প্রপার্টিজ আছে। তাই জন্য বাচ্চারা লাং ডিজিজ, ব্রঙ্কাইটিস আর অ্যাস্থমার মতন ডিজিজ থেকে রক্ষা পায়। এরপর তুলসী পাতাটিকে একটি পরিষ্কার পাত্রে রেখে হাত দিয়ে খুব ভালো করে থেতো করে তার থেকে রস বের করে নিন। এই কাঢ়াটিকে বানাতে আরো 2টো জিনিস লাগবে, সেটা হচ্ছে খাঁটি মধু আর লেবু। খাঁটি মধু চেষ্টা করবেন আপনার বাচ্চাকে সবসময় খাওয়াতে। রিসার্চ বলে যে মধুর মিষ্টতা লালা গ্রন্থিগুলোকে আরো লালা উৎপাদন করতে সাহায্য করে এবং তাতে শ্বাসনালী আরো তৈলাক্ত হয়ে যায় এবং কাশি কমে যায়। এছাড়াও মধু ব্রঙ্কিয়াল টিউবগুলোর ইনফ্লামেশন কমাতে সাহায্য করে আর মিউকাসগুলোকে পটের মধ্যে দিয়ে বের করে দেয়। এছাড়াও লেবুতে ভিটামিন সি থাকাতে কাশি এবং গলা ব্যথার মতন ডিজিজ থেকে রক্ষা পেতে সাহায্য করে। তাহলে দেখে নেওয়া যাক আপনারা মিশ্রণটি তৈরি করবেন কিভাবে। প্রথমে হাফ কাপের কম জল গরম করে নেবেন। জলটা যেন উষ্ণ গরম হয়, বেশি গরম করার দরকার নেই। এরপর জলের মধ্যে 1 চামচের মতো তুলসীর রস, 3-4 ফোঁটা মধু আর 2 থেকে 3 ফোঁটা লেবুর রস মিশিয়ে ভালো করে একটি চামচ দিয়ে নেড়ে নিন, আর তাতেই মিশ্রণটি রেডি। মিশ্রণটি যখন হালকা ঠান্ডা হয়ে যাবে, তখন আপনার বাচ্চাদের খাইয়ে দিন। এই হোম রেমেডির সাথে সাথে আরো কিছু বিষয় আপনারা খেয়াল রাখবেন আপনাদের বাচ্চাদের জন্য এই শীতকালে। পয়েন্ট নাম্বার 1, চেষ্টা করবেন বাচ্চাদের গরম জামা কাপড় পরাতে, পায়ে মোজা পরাতে এবং বাইরে বেরোলে কানে কাপড় দিয়ে ঢেকে রাখতে। পয়েন্ট নাম্বার 2, যখনই জল খাওয়াবেন চেষ্টা করবেন যে উষ্ণ জল খাওয়াবেন, যাতে গলায় যদি ইনফ্লেমেশন থাকে তার থেকে রিলিফ হয়। পয়েন্ট নাম্বার 3, কোনো ঠান্ডা বা ফ্রিজের খাবার খাওয়াবেন। পয়েন্ট নাম্বার 4, ঘুম থেকে ওঠার পর গরম জামা কাপড় পরিয়ে দেবেন, সেই সময় সবথেকে ঠান্ডা লাগার চান্স থাকে। পয়েন্ট নাম্বার 5, যদি দেখছেন বাচ্চাদের প্রচন্ড শুকনো কাশি হচ্ছে, মুখে একটা ঘরঘরানি আওয়াজ হচ্ছে, জ্বর এসেছে, তাহলে অবশ্যই ডক্টরকে রেকমেন্ড করছি। কারণ ডক্টররা এক্সামিন করে দেখবে যে কাফটা লাংস অবধি পৌঁছেছে কিনা। তাই জন্য হোম রেমেডির উপরে কিন্তু ডিপেন্ড করে তখন থাকবেন না, ডক্টরকে দেখানো ভালো হবে। আপনাদের সাথে চেষ্টা করলাম হোম রেমেডিগুলো ডিটেইলে শেয়ার করা। তবে আবারও বলছি, ঠান্ডা লাগার ইনিশিয়াল স্টেজে হোম রেমেডিগুলো সাহায্য করে, কিন্তু ক্রনিক হলে ডক্টরের সাথে কনসাল্ট করবেন অবশ্যই। সাইনিং আউট ফর দ্য ডে, আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসে ভিডিও আর তার সাথে ডিটেইল ইনফরমেশন যদি ভালো লাগে তাহলে লাইক করুন, শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করার পর বেল আইকনটি প্রেস করুন, যাতে আমার নেক্সট ভিডিও আপনাদের কাছে সবথেকে আগে পৌঁছায়। ভালো থাকবেন আর এই শীতকালে প্রচুর এনজয় করুন আপনাদের বাচ্চাদের সাথে।